আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো আমার হাঁসগুলোর দৈনন্দিন জীবন। হাঁস পালন যেমন মজার আবার লাভজনক। চলেন শুরু করি। এই যে দেখছেন আমার হাঁস, এদের মাত্র 20 দিন বয়স। দিনে 2 বার খাবার দিলেই বেশ ভালো থাকে। প্রতিদিন হাঁসের খাবার খরচ প্রায় 4 থেকে 5 টাকা হয়। হাঁস পালনের সবচেয়ে ভালো দিক হলো এরা পানিতেই খেলে খুব পছন্দ করে। সঠিকভাবে যত্ন নিলে 4 থেকে 5 মাসের মধ্যে ডিম দেয় এরা। আপনাদের যদি হাঁস পালনে অভিজ্ঞ থাকে কমেন্টে জানাবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।